আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। না না মন করা লাগবে জি জি স্যার, জি স্যার। একদম লেটেস্ট মাটি ব্যাংকে জি স্যার, জি স্যার। জি স্যার। টাকা 16,500 টাকা দিতে হবে? কেন স্যার? স্যার আমার কাছে তো টাকা নাই স্যার। কে দেবে স্যার? ও আচ্ছা, প্লিজ স্যার, প্লিজ স্যার, ঠিক আছে। ঠিক আছে স্যার, ওকে স্যার, থ্যাংক ইউ স্যার। অলরেডি ড্রাইভার মানে আমাকে ফোন দিছিল আর কি। ঠিক আছে স্যার, ওকে স্যার, ওকে স্যার। না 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 মানে গ্যাপ আছে তো আর বাড়ির বাকি রয়েছে আর এই না ওইটা ওই তো না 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 হালকা দেন আপনি আরেকটা দেন আপনার মোতাবেক আপনি সমান করে দেন আপনি আরেকটা দেন কোনো সমস্যা নেই আপনি দিতে থাকেন একটু দাদা দিয়ে দেন পাতি দেন না দিন আরেকটা দেন টাকা দিবেন না পাতি ভেঙে দেবো দাদা, টাকা দেবো না, পাতি সোজা হয়ে গেছে দেখছেন। খালি জায়গাটা ফেলে দেবো খালি জায়গাগুলো খালি জায়গাগুলো খালি জায়গাগুলো ওই গ্যাসে চলে যাবে এমনি চলে যাবে ঠিক আছে ওই দাও টানো ওই যে কাট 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 আল্লাহ আর বাকি কাট দিন গ্যাপ জায়গাগুলো ফিল আপ করে দাও গ্যাপ জায়গাগুলো যাও যাও গাড়ি পাইনি নিয়ে গেছে লিফট করে দিচ্ছে আমার সঙ্গে কিছু হবে না গাড়ি দিচ্ছে গাড়ি দেবে যাবে যাও ভাগো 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 সুপার সুপার।